রচিত কবিতা পাঠ করছি। কবিতাটির নাম বসন্ত উৎসব। পৃথিবীর বুক হতে শীতের চাদর সরিয়ে আসে বসন্তকাল। বসন্ত মানে এক গুচ্ছ হাসি, আনন্দ, আহ্লাদ আর মায়ার জাল। বসন্ত মানেই চারিদিক থেকে ভেসে আসে নবীনের পদধ্বনি। ৮ থেকে ৮০ সকলের সামনেই খুলে যায় অনাবিল আনন্দের খনি। সবুজ বস্ত্রে সজ্জিতা হয়ে ওঠেন মাতা বসুন্ধরা। স্থল, জল, অন্তরিক্ষ থেকে প্রতিধ্বনিত হয় আনন্দের ছড়া। আম গাছগুলিকে নবরূপে সাজিয়ে তোলে আমের প্রাকদূত আম্র মুকুল। সুরু তরঙ্গিনী জাহ্নবীর আনন্দ ধারা বয়ে চলে ছাপিয়ে দুকুল। বসন্ত দূত কোকিলের সঙ্গীতে মুখরিত হয় ধরা। বসন্ত বাতাস আন্দোলিত করে মানব মনের আনন্দ দ্বারের করা। বসন্তকালে অনুষ্ঠিত হয় প্রাণীর উৎসব দোল। বহু রঙিন হয়ে জড় বস্তুগুলিরও ফুটে ওঠে বোল। রঙে রঙে আহ্লাদে মেতে ওঠে উৎসব মুখর বাঙালিরা। এক অবশ্য স্রোত বহন করে আমাদের ধমনী শিরা। বাঙালির আবেগ আহ্লাদের উৎসব রঙিন দোল। জগৎ জুড়ে পালিত হয় সুমধুর বন্ধনের রাঙা হিল্লোল। রঙে রঙে রঙিন হয়ে ওঠে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ। রঙের উৎসব দোল বাঙালির 12 মাসে 13 পার্বণের এক অবিচ্ছেদ্য অঙ্গ। নমস্কার।